একটা বিষয় হয়তো আপনারা প্রত্যেকেই লক্ষ্য করেছেন যে খাবার সময় যদি কোনো কারণে লঙ্কা চিবিয়ে ফেলা হয় তো কি হয় না হিচকি বা হেঁচকি বা হেঁটকি এইগুলো আমরা বলি, এটা শুরু হয়ে যায়, এটাকে আমরা বলি ইংরাজিতে বলি হিক্কাফ। তো জানেন কি এটা কেন হয়? এর পিছনে মূল কারণ হচ্ছে লঙ্কার মধ্যে থাকা একটা কেমিক্যাল ক্যাপসাইসিন। আমরা যে লঙ্কা খেলে যে ঝাল ফিল করি সেটা আসলে ক্যাপসাইসিনের জন্য। এখন এই হিক্কাপ কেন শুরু হয়ে যায় লঙ্কা খেলে? এই ক্যাপসাইসিন আমাদের যে নর্মাল ব্রিদিং সিস্টেম অর্থাৎ প্রশ্বাস নিঃশ্বাস সিস্টেমটাকে একটু ডিস্টার্ব করে দেয়। আমরা শ্বাস প্রশ্বাস কার সাহায্যে নিই? ফুসফুসের সাহায্যে। ফুসফুস কি একটা থলি, যেটাতে ফুসফুসের দুটো কম্পার্টমেন্ট থাকে, দুটো। আমার ধরুন এরকম একটা থলি, এটা তো যদিও ফুসফুসের মতো নয়, এটা একটা কম্পার্টমেন্ট থাকবে। ফুসফুস যখন সংকুচিত হয় অর্থাৎ সংকুচিত হয় তখন কী হয়, এর মধ্যে থাকা যে বাতাস সে বেরিয়ে যায়, অর্থাৎ আমরা বলি শ্বাস ছাড়া। আবার যখন এটা প্রসারিত হয় তখন আবার বাতাস এর মধ্যে ঢোকে, এটাকে আমরা বলি প্রশ্বাস। এটা এই যে সংকোচন প্রসারণ ফুসফুসের চলতে থাকে এবং এটা এর দ্বারাই আমরা কী করি, শ্বাস প্রশ্বাস নিই। এবার ফুসফুস কিন্তু এটা নিজে নিজে করতে পারে না, এটা এই কাজটা এই ফুসফুসের যে সংকোচন প্রসারণ আমি যেমন এটা হাত দিয়ে করছি, সেরকম ফুসফুসের সংকোচন প্রসারণের জন্য একটা মাসেল কাজ করে, তার নাম হচ্ছে ডায়াফ্রাম। ডায়াফ্রাম কোথায় থাকে না, ডায়াফ্রাম এই ফুসফুসের জাস্ট নিচে থাকে। এই ডায়াফ্রাম আসলে আমাদের বডির যে পেটের অংশ আর ছাতির অংশ তার মাঝামাঝি অংশে থাকে, অর্থাৎ এই ছাতির যে ক্যাভিটি আর পেটের যে ক্যাভিটি তাকে পৃথক করে ডায়াফ্রাম। মানে ওই একটা দোতলা বাড়ির মতো আর কি, নিচের ফ্লোরের রুম আর ওপর ফ্লোরের রুমের মাঝে যে ঢালাইটা থাকে সেটাকে আমরা বলি ডায়াফ্রাম, রাইট? তো এখানে ডায়াফ্রাম কী হয় না, ডায়াফ্রাম কী হয় না সংকুচিত প্রসারিত হতে থাকে। ডায়াফ্রাম নিজে কী হয়, সংকুচিত প্রসারিত হতে থাকে। তো ডায়াফ্রাম কোথায় আছে না, এই ফুসফুসের জাস্ট নিচে আছে। ডায়াফ্রাম যখনই কী হবে, প্রসারিত হবে, এরকম প্রসারিত হবে, তখন এই ফুসফুস কী হবে, কম্প্রেসড হবে এবং এটা কী হবে, সংকুচিত হবে, ফুসফুস সংকুচিত হবে, তখন এর মধ্যে থেকে হাওয়া বেরিয়ে যাবে, আমরা এটা বলি নিঃশ্বাস। আবার যখন এই ডায়াফ্রাম যখন সংকুচিত হবে অর্থাৎ এইরকম সংকুচিত হবে, তখন এই ফুসফুস কী হবে, তার আগের শেপ পেয়ে যাবে, অর্থাৎ তার মধ্যে কী হবে, হাওয়া ঢুকে যাবে। এই যে ডায়াফ্রাম এরকম সংকোচন প্রসারণের জন্য এই ফুসফুসেরও প্রসারণ সংকোচন হতে থাকে এবং আমাদের শ্বাস প্রশ্বাস আমাদের চলতে থাকে। এবং এটা আপনার ইচ্ছেতে হয় না, এই অটোমেটিক ঘুমানোর সময় হয়, সব সময় হয়। এবার এই ডায়াফ্রাম ওই যে তার যে সংকোচন প্রসারণ সেটা রিদিমে হয়, মানে এমন নয় যে ইরেগুলার যেমন খুশি হবে এমনটা হয় না, কী হয়, এটা রিদিমে হয়। তো একটা যেমন এই রিদিমের এই ডায়াফ্রামের প্রসারণ সংকোচন হলে কী হয়, ফুসফুসেরও প্রসারণ সংকোচন কি ওটা রিদিমে হবে। এবার এই রিদিমটা কি মেনটেন করে, ডায়াফ্রাম নিজে করে না। ডায়াফ্রাম হচ্ছে আসলে সেই অফিসের একদম সবচেয়ে নিয়মনিষ্ঠ যে কর্মচারীর মতো। সে যে অফিসের বস তার কথা একদম টু দ্য পয়েন্ট মেনে চলে। অফিসের বস কী করেন, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকেন, তার মাধ্যমে তার কর্মচারীকে কী করেন না সিগন্যাল পাঠান, অর্থাৎ তার কাজ পাঠান যে এইটা করো ওইটা করো না এরকম। তো যা সিগন্যাল যেমন আসে তেমন সেই কর্মচারী কাজ করে। তো ডায়াফ্রাম হচ্ছে, শুধু ডায়াফ্রাম কেন, আমাদের বডির সমস্ত মাসেল এরকম একদম কি বলবো, একদম কর্তব্যপরায়ণ কর্মচারীর মতো। আর আমাদের বডির যে যত মাসেল আছে তার যে বস হচ্ছে ব্রেন কি করে, ব্রেন সিগন্যাল পাঠায় মাসেলদেরকে, সমস্ত মাসেলকে, যেমন ডায়াফ্রামকেও পাঠায় যে তুমি সংকুচিত হও প্রসারিত হও, সংকুচিত হও প্রসারিত হও, একটা রিদিমে ও এটা সবসময় কী করে, ও কি পাঠায় না সিগন্যাল পাঠায়। তো এখন ব্রেন বস কার মাধ্যমে সিগন্যাল পাঠাবে না, এখানে যার মাধ্যমে পাঠায় সেটা বলে নার্ভ। ব্রেন প্রথমে কি করে, নার্ভ ইম্পালস অর্থাৎ তার সিগন্যাল ক্রিয়েট করে, দিয়ে আমাদের স্পাইনাল কর্ডে পাঠায়। স্পাইনাল কর্ড থেকে ফ্রেনিক নার্ভ ওই সিগন্যালটাকে ক্যারি করে নিয়ে যায় ডায়াফ্রামে। এবার সেখানে ও গিয়ে ডায়াফ্রামকে বলে যে তুমি সংকুচিত হও প্রসারিত হও, এরকম বলতে থাকে, অর্থাৎ তাকে কী করে, ওকে সবসময় সিগন্যাল দিতে থাকে, অর্থাৎ অর্ডার দিতে থাকে। আর সেরকম ডায়াফ্রাম কী হয়, সংকুচিত প্রসারিত হতে থাকে এবং রেগুলার বেসিসে হয়, কোনো ইরেগুলার হয় না বলে কী হয়, ও নর্মাল রিদিমে চলে এবং আমরা ঘুমানোর সময়ও চলে, ও কন্টিনিউয়াস চলতে থাকে। এবার যদি কোনো কারণে এই ব্রেন যে সিগন্যালটা তৈরি করছে
যে ডায়াফ্রামকে সিগন্যালটা পাঠানোর জন্য যে তুমি সংকুচিত হও বা প্রসারিত হও, সেই সিগন্যালটা যদি ঠিকঠাক না পৌঁছায় তাহলে কী হবে? তখন ডায়াফ্রাম আর ঠিকঠাকভাবে সংকুচিত প্রসারিত হবে না। এই কাজটা করে, এই ডিস্টারবেন্সটা করে কে? ক্যাপসাইসিন। ক্যাপসাইসিন কী করে? ওই ফ্রেনিক নার্ভকে কী করে? ইরিটেট করে বা ফ্রেনিক নার্ভকে ডিস্টার্ব করে দেয়। তার যে সিগন্যাল পাঠানোর যে রিদিম, সেই রিদিমটাকে সেই করে ডিস্টার্ব করে দেয়। মানে ধরুন ওই অফিসের বস তার অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে তার কর্মচারীকে হয়তো কোনো সিগন্যাল পাঠাচ্ছেন, এবং ওই অ্যাসিস্ট্যান্টকে যদি কেউ যখন সে সিগন্যাল বা বার্তা নিয়ে যাচ্ছে, বাইরের থেকে আউটসাইডার কেউ এসে তাকে যদি ডিস্টার্ব করে দেয়, তাহলে সেই ঠিকঠাক বার্তা পাঠাতে পারবে না সেই কর্মচারীকে। তো সেই কর্মচারীও বুঝতে পারবে না কী কাজ করতে হবে, কী কাজ করতে হবে না, একটা সমস্যা হয়ে যাবে। তো এই ক্যাপসাইসিন কী করে? এইরকম একটা ইরিটেটিং বা এজেন্ট যে কী করে? ওই ফ্রেনিক নার্ভকে ডিস্টার্ব করে। হ্যাঁ, এটা ডেফিনেটলি সরাসরি করে না, এটা কমপ্লেক্স একটা প্রসেস আছে, আমি কমপ্লেক্সিটিতে যাচ্ছি না। তো ফ্রেনিক নার্ভকে ডিস্টার্ব করে দেয়। তো ফ্রেনিক নার্ভ কী করে না, ওই যে মাসেল, যে ডায়াফ্রামের কন্ট্রাকশন বা ইয়ে রিল্যাক্সেশনকে কী করে? কন্ট্রোল করতো, সে এখন আর ঠিকঠাক সিগন্যাল পাঠাতে পারছে না। তো সিগন্যাল পাঠাতে না পারলে কী হবে না, এই ডায়াফ্রামের হঠাৎ সংকোচন শুরু হবে। ধরা যাক ডায়াফ্রাম এরকম ছিল, এইরকম ডায়াফ্রাম রিল্যাক্স ছিল, অর্থাৎ ফুসফুস এরকম কী চুপসে ছিল। হঠাৎ করে যদি কী হয়, ও যে রেগুলার না হয়ে হঠাৎ করে কী হয়, ও কী হয়, কন্ট্রাক্ট হয়ে যায়, তাহলে কী হবে? খুব দ্রুত কী হবে না, বাতাস আমাদের গলা দিয়ে এই ভোকাল কর্ড দিয়ে যাওয়ার চেষ্টা করবে। আর সেই সময় কী হয়, ভোকাল কর্ড কী হয়, শার্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তার জন্য এই যে হিক শব্দটা হয়, তার জন্য ওই কারণের জন্য হয়। তো এই ক্যাপসাইসিন এই ফ্রেনিক নার্ভকে ইরিটেট করে বলেই আমাদের নর্মাল ব্রিদিং সিস্টেমটাতে সমস্যা ক্রিয়েট করে, অর্থাৎ ফ্রেনিক নার্ভ ঠিকঠাক কাজ করতে পারে না এবং আমাদের হিককাপ শুরু হয়ে যায়।